वेलकम फ्रेंड्स बगुला होम चैने अपन आकबार स्वागतम अभी कबीरुल इस्लाम अपन सामने आज के एक होमिओपैथिक मेडिसिन हाइड्रास्टिस कैनाडेंसिस निये संक्षेपे आलोचना करब। हाइड्रास्टिस कैनाडेंसिस मेडिसिन टी कमन नाम गोल्डन सील बा ऑरेंज रूट। एटी रेनानकुलेसी फैमिलीर अंतर्गत एवं डॉक्टर बार्ट ए मेडिसिनटी इंट्रोड्यूस करेछिलेन। हाइड्रास्टिस कैनाडेंसिस मेडिसिनटी एकटी स्लो प्रकृतिर अर्थात खूब धीर गतिर किंतु डीप एक्टिंग मेडिसिन गभीर क्रियाशील। एर मादार टिंचर तैरी करा हुए थाके प्रधानत गाचेर रूट थेके आर ए गाच विशेष करे अमेरिकार विभिन्न प्रांत प्रांते प्रचुर परिमाणे ए गाच पावा जाए। एटाके कखनो कखनो येलो रूट बा इंडियन टार्मेरिक बोले मानुष चिने थाके। एर हाइड्रास्टिसेर मेन जे काज सेटा होच्छे लिभारेर उपरे एवं विशेष करे जे समस्त रोगीदेर गैस्ट्रिकेर एकटा एफेक्शन थाके अर्थात गैस अम्बलेर समस्या थाके तादेर क्षेत्रे भीषण रकमेर कार्यकरी एकटा मेडिसिन। एछाड़ा तादेर डाइजेस्टिव क्षमता जादेर कम एवं जादेर एकटा भीषण रकमेर कन्स्टिपेशनेर एकटा समस्या थाके तादेर क्षेत्रे हाइड्रास्टिस कैनाडेंसिस खूब भालो एकटा औषध। एई हाइड्रास्टिस कैनाडेंसिस जादेर एई समस्त बात अम्बलेर सरि अम्बलेर गैस अम्बलेर समस्या आछे पुअर डाइजेस्टिव सिस्टेम तादेर लिभारेर समस्या तादेर क्षेत्रे कि करे एदेर जे समस्यागुलो क्रमश मिटिगेट करे एवं तादेरके प्रोटेक्ट करे एवं तादेर एई जे समस्या थेके क्रमश तादेरके बेर करे निये आसे। हाइड्रास्टिस कैनाडेंसिस स्मल पक्सेर क्षेत्रेओ एकटा भीषण भालो एकटा औषध। एटाके जे स्मल पक्सेर जे एकटा भयानक एकटा कन्सिकुएन्स होते पारे सेई कन्सिकुएन्सेर থেকে এরা এটা বাঁচায় এবং এর পিরিয়ডটাকে শর্ট করে এবং যে সমস্ত এর যে সেভেরিটি বা এর যে ভয়ানক অবস্থা যে সেটাকে ক্রমশ লঘু করে এবং অল্পের মধ্যে এটাকে সারিয়ে তোলার চেষ্টা করে। এর এই হাইড্রাস্টিস মেডিসিনটির मूल जे सिमटम से देखा जाए इमासिएशन है अर्थात रोगी क्रमश सरु हो जाए दुरबल हो जाए पतला हो जाए तार मध्य ठंडा काशिर एक धात थाके तार संगे आलसार थाके आलसारेशन एक खूब गुरुत्वपूर्ण सिमटम एवं एमन कि मैलिगनेंट आलसारो जदि थाके सेक्षेत्रे हाइड्रास्टिस कैनाडेंसिस इज ए वेरी इम्पोर्टेंट मेडिसिन। क्लिनिकल साइट जदि आम्रा हाइड्रास्टिस कैनाडेंसिस देखी ताहले देखते पाबो एर जे क्लिनिकल साइट सेगुलो एकटु देखे नहीं। अल्कोहलिज्म क्षेत्रे हाइड्रास्टिस कैनाडेंसिस यूज करा जेते पारे एजमा कैंसर कैटारा कैटारा बोलते ठंडा काशी लगा कन्स्टिपेशन कर्न कड़ा अर्थात कड़ा डिसपेप्सिया इयर एफेक्शंस कानेर समस्या फिस्चुला गनोरिया गैस्ट्रिकेर समस्या हेमरॉयड्स हेमरॉयड्स बोलते अर्थात पाइल्स जंडिस लिभारेर समस्या लिउकोरिया गलार ट्रावल आलसार इत्यादि क्षेत्रे हाइड्रास्टिस कैनाडेंसिस व्यवहार करा हुए थाके। स्फियर अफ एक्शन जदि आमरा देखी ताहले एटा कोथाय काज करे सेटा जदि आमरा देखी
প্রধানত এটা কাজ করে মিউকাস মেমব্রেনের উপরে, বিশেষ করে রেসপিরেটরি ট্র্যাক্ট, অর্থাৎ আমাদের শ্বসন যন্ত্র, যে শ্বাসযন্ত্রের যে মিউকাস মেমব্রেন থাকে তার উপরে এর ভীষণ একটা কাজ আমরা দেখতে পারি। এছাড়া গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্ট, গ্ল্যান্ড, লিভার, স্কিন ইত্যাদির উপরে এই হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসের প্রভূত কার্যকারিতা আমরা দেখতে পাই। প্যাথোজেনেসিসের দিকে তো যদি আমরা নজর নিই তাহলে দেখতে পাব হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস মিউকাস মেমব্রেনের উপরে কাজ করে আমরা দেখেছি। এটা কী করে সেখানে, এটাকে শিথিল করে দেয়, মিউকাস মেমব্রেনগুলোকে শিথিল করে দেয় এবং সেখানে একটা পুরু হলদেটে একটু শক্ত দড়ির মতো, হ্যাঁ, স্ট্রিঞ্জি আঠালো ধরনের সিক্রেশন আমরা এর দেখতে এর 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 সিমটমে আমরা পাই। বিশেষ করে যখন ক্যাটারাল কন্ডিশন হয়, অর্থাৎ ঠান্ডা কাশি লাগে, তখন যে ডিসচার্জ হয়, নেজাল ডিসচার্জ হোক বা কফ যে এক্সপেক্টোরেশন, সেগুলো এরকম থিক হয়, ইয়েলোইশ হয়, হলদেটে রঙের মোটা একটা দড়ির আকৃতি ধারণ করে, স্ট্রিঞ্জি এবং আঠালো টাইপের এর যে ডিসচার্জ সেগুলো আমরা দেখতে পাই। শুধুমাত্র ক্যাটারাল কন্ডিশনেই নয়, দেহের যে কোনো জায়গা থেকে যদি এই ধরনের সিমটম আসে তাহলে সেটা আমরা হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসের পেশেন্ট হিসাবে আমরা চিহ্নিত করতে পারি। ইট প্রডিউসেস এ ম্যালিগন্যান্ট অর ক্যাচেটিক ডিসক্রেশিয়া অ্যান্ড অলসো অল্টার্স দ্য কোর্স অ্যান্ড সেভিরিটি অফ স্মল পক্স। ওই আগেই বলা হয়েছে যে স্মল পক্সের ক্ষেত্রে যে স্মল পক্সের যে কনসিকুয়েন্স, যে ডেঞ্জারাস কনসিকুয়েন্স, অর্থাৎ ভয়ঙ্কর রূপ ধারণ করে, কখনও কখনও চোখ কানা হয়ে যায়, মুখে চোখে ভীষণ বড় বড় গর্ত হয়ে যায়, ভীষণ রকমের এফেক্ট করে, সেই যে এর যে ভয়াবহতা, সেই ভয়াবহতাকে দূর করতে এই হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসের কোনো জুড়ি নেই। কনস্টিটিউশন কেমন হয়, এর মেকআপ অফ দ্য বডিটা হয় স্পেশালি বৃদ্ধ লোকেদের জন্য এবং যারা সহজেই টায়ার্ড হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, এই ধরনের লোকজনদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তাদের মধ্যে দুর্বলতা ভীষণভাবে পরিলক্ষিত হয় এবং যাদের ঠান্ডা কাশি লাগে, খুব ঠান্ডা কাশি খুব সহজেই ধরে এবং গাল গলা ফোলে এবং যারা একটু অ্যালকোহলিজমের প্রতি আসক্ত, এই ধরনের মানুষদের ক্ষেত্রে এই ধরনের আমরা হোমিওপ্যাথি মেডিসিন হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস আমরা প্রয়োগ করি। এছাড়া দ্য স্কিন হ্যাজ এ জন্ডিস লুক এবং স্কিনটার মধ্যে হলদেটে একটা ভাব, জন্ডিসের লুক। জন্ডিস হলে কী হয়, জন্ডিসে স্কিনের রঙটা একটু হলদেটে হয়ে যায়, পাণ্ডুর হয়ে যায়, তো সেই জন্ডিস লুক এবং একটু হলদেটে ভাব তার মধ্যে আসে এবং মুখ এবং দেহের যে স্কিনের কালারটা একটু হলদেটে হয়ে যায় সেটা আমরা হাইড্রাস্টিসে দেখতে পারি। তাহলে আমরা কনসিস্টেন্টলি কেমন দেখলাম, মেকআপ অফ দ্য বডি বৃদ্ধ টাইপের মানুষ যারা সহজেই ক্লান্ত হয়ে পড়ে, প্রচণ্ড দুর্বল, ঠান্ডা কাশি লাগে, গালগলা ফোলে এবং যাদের অ্যালকোহলিজমের একটা ধাত আছে বা অ্যালকোহলিজম নেওয়ার একটা টেন্ডেন্সি আছে এবং যাদের স্কিন, মুখ, স্কিন একটু হলদেটে হয়ে যায় এবং জন্ডিসের মতন ধারণ করে, তাদের ক্ষেত্রে আমরা এই কনস্টিটিউশন, তাদের সেইরকম কনস্টিটিউশনের ক্ষেত্রে আমরা হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস ভাবতে পারি। হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসের টেম্পারামেন্ট কেমন, হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসের টেম্পারামেন্ট হচ্ছে লিম্ফেটিক টেম্পারামেন্ট। লিম্ফেটিক টেম্পারামেন্ট মানে যে ফিজিক্যালি দুর্বল, উইক, এরকম প্রকৃতির টেম্পারামেন্ট, দুর্বল প্রকৃতির যে টেম্পারামেন্ট তাকে লিম্ফ্যাটিক টেম্পারামেন্ট বলা হয়। রিলেশন উইথ হিট অ্যান্ড কোল্ড, এর তেমন কোনো প্রমিনেন্ট কিছু নেই, না শীত না গরম, তো এটাকে আমরা রিলেশন উইথ হিট কোল্ড আমরা এতে তেমনভাবে কিছু পাই না,
হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসে, আর মায়াজম তিনটে মায়াজম এতে কভার করে, সোরা, সিফিলিস এবং সাইকোসিস, তিনটি মায়াজমই আমরা হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসে পেয়ে থাকি। এর ডায়াথেসিস হচ্ছে ক্যান্সারাস ডায়াথেসিস, অর্থাৎ ক্যান্সার প্রকৃতির বা আলসারেশন এই ধরনের যে সমস্যা সেক্ষেত্রে আমরা ক্যান্সার রোগীদের ক্ষেত্রেও তাদের দুর্বলতার ক্ষেত্রে আমরা হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস ইউজ করে থাকি। সো দ্য ডায়াথেসিস ইজ ক্যান্সারাস ডায়াথেসিস। এখন চলুন আমরা চলে যাই এর গাইডিং সিমটমে। গাইডিং সিমটম প্রথম যে সিমটম সেটা হচ্ছে এর যে ডিসচার্জ হয় নাক থেকে, গলা দিয়ে বা পেট থেকে বা ইউরেথ্রা বা ইউরিন থেকে, যায় যে কোনো জায়গা থেকে যে ডিসচার্জ হয় সে ডিসচার্জটা হয় ইয়োলোইস, রোপি অ্যান্ড স্ট্রিঞ্জি ডিসচার্জ, অর্থাৎ কি প্রচুর পরিমাণে হবে, সেটা মোটা হলদেটে রঙের, একটু রোপি অর্থাৎ যেন একটু শক্ত দড়ি দড়ি আকৃতি ধারণ করে, এবং ভিস্কিট টাইপের অর্থাৎ আঠালো টাইপের ডিসচার্জ, এটা এর প্রথম সিমটম। তাহলে এর যে ডিসচার্জ সেটা হবে থিক, ইয়েলো, রোপি এবং ভিস্কিট ডিসচার্জ। দ্বিতীয় সিমটম হচ্ছে কি, দ্বিতীয় সিমটম হচ্ছে এর ম্যালিগন্যান্ট যে ডিসক্রেশিয়া সেটা হচ্ছে এর অত্যাধিক অ্যালকোহল পানের ফলে এর লিভার ফাংশন দুর্বল হয়ে পড়ে, অর্থাৎ হেপাটিক ফাংশন দুর্বল হয়ে পড়ার ফলে ব্যক্তি পুরো ভেঙে পড়ে, অর্থাৎ ফিজিক্যালি পুরোপুরি ভেঙে পড়ে, দুর্বল হয়ে যায়। অর্থাৎ অ্যালকোহলিজম অ্যান্ড ইটস কনসিকুয়েন্স অন লিভার কজেস ভেরি উইক অ্যান্ড ব্রোকেন ডাউন ফিজিক্যালি। সো এটার দ্বিতীয় সিমটম হচ্ছে এই যে অ্যালকোহল খাওয়ার ফলে তার হেপাটিক কন্ডিশন খারাপ হয়ে যায়, অর্থাৎ লিভার কন্ডিশন ভেঙে পড়ে, ফলে তার সে দুর্বল প্রকৃতির মানুষ হয়ে ওঠে। ক্যান্সার এবং প্রি ক্যান্সার স্টেট, যে সমস্ত রোগীদের ক্যান্সার আছে এবং প্রি ক্যান্সার অর্থাৎ ক্যান্সার হওয়ার পূর্বে, অর্থাৎ ক্যান্সার হয়নি এখনও কিন্তু হওয়ার মুখে, এরকম ধরনের রোগীদের আলসারেশন যদি হয়ে থাকে, অর্থাৎ কোনো জায়গায় ঘা হয়ে থাকে, আলসার হয়ে থাকে, এটা তার একটা খুব গুরুত্বপূর্ণ সিমটম। এবং সেই আলসারের ক্ষেত্রে যন্ত্রণাটা কেমন হয়, ভীষণ মানে ছুরি দিয়ে কাটার মতো একটা যন্ত্রণা, ছুরি দিয়ে কেটে ফেললে কোনো জায়গায় যেমন যন্ত্রণা হয়, কর্তনবোধ যন্ত্রণা, সেরকম একটা যন্ত্রণা এই সে আলসারেশন থেকে পাওয়া যায়। তাহলে ক্যান্সারাস এবং প্রি ক্যান্সারাস স্টেটে কী হয়, এর যে যন্ত্রণাটা হয় ছুরি দিয়ে কাটার মতো যন্ত্রণা। ক্যান্সারের ক্ষেত্রে যে টিউমারগুলো হয় সেগুলো প্রচণ্ড হার্ড, প্রচণ্ড শক্ত ধরনের হয়ে থাকে, স্কিন হয়ে থাকে হাইড্রাস্টিসের রোগীর বিভিন্ন নানা বর্ণের ছাপ ছাপ সেই স্কিনের বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায়, এবং সেই স্কিন যেন মনে হয় তপ্ত আগুনে ঝলসিয়ে যেন শুকিয়ে গেছে, এরকম একটা বর্ণ ধারণ করে এবং বিভিন্ন রঙের ছাপ দেহের বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায়। আর নিপল, বুকের যে নিপল থাকে সেই নিপলটা যেন ভিতরে যেন ঢুকে যায়, এরকম একটা সিমটম আমরা হাইড্রাস্টিসের পেয়ে থাকি। এর যে জিভ প্রচণ্ড বড় এবং খুব মোটা প্রকৃতির হয়ে থাকে, এই জিভ বড় এবং মোটায় আমরা মাক্সল, চেলিডোনিয়াম, পোডোফাইলামে আমরা পেয়েছি, কিন্তু মাক্সলে বিশেষ করে আমরা দেখি যে এর জিভটাও প্রচণ্ড বড় প্রকৃতির হয় এবং খুব মোটা হয়। এবং জিভে দাঁতের চিহ্ন অর্থাৎ ইমপ্রিন্ট অফ টিথ,
দাঁতের চিহ্ন, দাঁতের ছাপ পাওয়া যায়। এবং জিভের রঙটা সাধারণত ইয়েলোইশ হোয়াইট, অর্থাৎ একটু হলদেটে সাদা হয়ে থাকে এই হাইড্রাস্টিসের জিভ। এর খালি খালি অনুভূতি, পেটের মধ্যে একটা অবিচ্ছিন্ন একটা খালি খালি অনুভূতি সবসময় থাকে, এবং এটা একটা এর একটা গ্র্যান্ড ক্যারেক্টারিস্টিক্স বলা যেতে পারে। কনস্টিপেশনের ক্ষেত্রে হাইড্রাস্টিসের জুড়ি নেই, কিন্তু সেই সঙ্গে সঙ্গে কনস্টিপেশনের সঙ্গে সঙ্গে এর যে ব্যথা, মাথায় যন্ত্রণা এবং মুখে একটা টেস্ট সে ঠিকঠাক পায় না, বা একটা ব্যাড টেস্ট তার মুখে সে পায়, এবং মাথা যন্ত্রণার সঙ্গে কনস্টিপেশন এর একটা ভালো কনকমিটেন্ট সিমটম এর মধ্যে আমরা পেয়ে থাকি। লিউকোরিয়ার ক্ষেত্রেও ওই ডিসচার্জটা ওই রকম হবে, যেরকম আমরা বলেছিলাম যে রোপি, অর্থাৎ দড়ি দড়ি আকৃতির, মোটা, খুব আঠালো এবং একটু হলদেটে রঙের হয়ে থাকবে। যেমন সমস্ত ডিসচার্জগুলো এরকম হয়, ঠিক লিউকোরিয়ার ডিসচার্জও ঠিক একই রকম হয়ে থাকে হাইড্রাস্টিসের। প্রচুর পরিমাণে ঘাম হয় হাইড্রাস্টিসের রোগীর, এবং একটা অস্বাস্থ্যকর দুর্গন্ধ সেই ঘাম থেকে নির্গত হয়, বিশেষ করে বগল এবং কুচকিতে, কুচকি থেকে যে ঘাম হয় সেই ঘামের গন্ধটা খুবই অস্বাস্থ্যকর। পিঠ ব্যথা, হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসের পিঠ ব্যথা আছে, এবং পিঠ ব্যথা যেহেতু এদের কনস্টিপেশনের সমস্যা আছে, সেক্ষেত্রে পিঠ ব্যথার একটা ভীষণ সিমটম আমরা হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসে পেয়ে থাকি। হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসের মাইন্ড সিমটমটা দেখলে আমরা পাবো যে সবসময়, যেহেতু এটা একটা প্রলংড একটা সাফারিং রয়েছে, অর্থাৎ একটা দীর্ঘ রোগে ভোগে বা ভোগার একটা টেন্ডেন্সি থাকে হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসের রোগীর, সেক্ষেত্রে কী হয়, মানুষের এর রোগীর একটা উইকনেস, কমন একটা উইকনেস বা ডেবিলিটি, দুর্বল এবং দুর্বলতা, এর একটা খুব গুরুত্বপূর্ণ কিনোট। এবং এই যেহেতু সে প্রলং ডিসাফারিং করে বিভিন্নভাবে অনেক দিন ধরে ভুগতে থাকে, তাই এর মনে সে সবসময় ভাবে যে তার নিশ্চিত মৃত্যু, এবং সে মৃত্যু চাই যে আর অত ভুগে লাভ নেই, আমার মৃত্যু হলেই বাঁচি। তো এই ধরনের মানসিকতা এই হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসের রোগীর ক্ষেত্রে দেখা যায়। তো এর জেনারেল যে মোডালিটি আছে, সেই জেনারেল মোডালিটির ক্ষেত্রে আমরা দেখি যে এর অ্যাগ্রাভেশন কিছু হয় ফ্রম মোশন, অর্থাৎ সে চলাফেরা করলে তার সিমটমগুলোর অ্যাগ্রাভেশন হয়। আর স্কিমড সিমটম, অর্থাৎ গরম ঘরে বা গরম লাগলে বা রোদ লাগলে তার স্কিন সিমটমগুলো বৃদ্ধি পায়। আর অ্যামেলিওরেশন কিসে হয়, যদি সে রেস্ট করে এবং তাকে যদি একটু প্রেশার দেওয়া যায়, অর্থাৎ চাপ দেওয়া যায় দেহে বিভিন্ন, তাহলে সে আরাম বোধ করে। যে আমরা কতকগুলি সিমটম, যেগুলো রুব্রিক্স আমরা কেন্টের রেপারেটরি থেকে আমরা দেখে নিই, তো চলুন দেখি কী কী পাওয়া যায়। দেখুন, নাক দিয়ে যে ডিসচার্জ বেরোয় সেটা খুব মোটা প্রকৃতির হয়, সেটা দেখুন নোজ চ্যাপ্টারে আমরা ডিসচার্জ থেকে আমরা যে থিক কেমন হয়, থিক মোটা, দেখুন হাইড্রাস্টিস ফার্স্ট গ্রেডে আছে, অর্থাৎ যদি ডিসচার্জ মোটা প্রকৃতির হয়, একটু পুরু হয়, তাহলে হাইড্রাস্টিস ফার্স্ট গ্রেডে আছে। তারপরে কী আছে এখানে দেখুন, ভিস্কিট বা ভিস টাফ, শক্ত এবং আঠালো যদি হয়, তাহলে কি আমরা ফার্স্ট গ্রেডে হাইড্রাস্টিস পাচ্ছি। চলুন আমরা দেখি লিউকোরিয়াটা কেমন হাইড্রাস্টিসের। আপনারা দেখুন 722 পাতা,
লিউকোরিয়ার ওই তো সিমটম একই বলেছি, যে যে কোনো ডিসচার্জ মোটা প্রকৃতির হয়, একটু দড়ি দড়ি আকৃতির, আঠালো, যদি একটু হলদেটে যদি হয় তাহলে আমরা সে লিউকোরিয়া হোক, ন্যাজাল ডিসচার্জ হোক, থ্রট ডিসচার্জ হোক, সব আমরা হাইড্রাস্টিস ভাবতে পারি। তো এখানে দেখুন, এখানে ঠিক তাই আছে, কেন্টের রেপার্টরিতে লিউকোরিয়া জেনিটেলিয়া ফিমেলে লিউকোরিয়া, লিউকোরিয়াতে দেখুন এখানে আমাদের এখানে যে কফি, রোপি, স্ট্রিঞ্জি, টেনাসিয়াস, টেনাসিয়াস, রোপি, স্ট্রিঞ্জি, টেনাসিয়াস, অর্থাৎ স্ট্রিঞ্জি আঠালো, একটু দড়ি দড়ি আকৃতির যদি হয়, ডিসচার্জ হয়, তাহলে এখানে দেখুন ফার্স্ট গ্রেডে আছে, হাইড্রাস্টিস ফার্স্ট গ্রেডে আছে। আবার এক্ষেত্রে এখানে দেখুন তার পরের পাতা 723 পাতা, এখানে লিউকোরিয়া যদি থিক হয়, থিক হয় অর্থাৎ মোটা পুরু যদি হয়, তাহলে দেখুন ফার্স্ট গ্রেডে হচ্ছে হাইড্রাস্টিস। আবার যদি রঙটা যদি একটু হলদেটে হয়, সেক্ষেত্রেও আমরা লিউকোরিয়া আমরা হাইড্রাস্টিস ফার্স্ট গ্রেডে পেয়ে যাব। তো এই হলো, তো আজকে এই অবধি ছিল, পরবর্তীতে আবার একটা অন্য মেডিসিন নিয়ে আসব। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।